তো হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। মাই নেম ইজ প্রীতি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। না, আমি ভালো নাই, কেন কি আমার জ্বর, সর্দি, কাশি সকাল থেকে মানে নাক মুছতে মুছতে আমার নাক থেকে রক্ত বের হয়ে গেছে গা। রুমালের মধ্যে এত গেলে রক্ত বের আসছে। আসে রক্ত লাগছে কি নাই? তারপরে আবার দেখো ছোট ছোট করলে বসে আছে দুরা মাছ। তো এটা কি? এটা আমার পার্সেল, কিন্তু এটা আমার পার্সেল অবশ্যই না, কিন্তু এটা আমারও হতে পারে, কিন্তু আমি এটা দিয়ে রোজ রোজ জুস খাবো আর টাকা বাড়াবো। তো এটা হলো যে এটা কি জিনিস হয় না, এখন জানে নাই, এখন ওইসব করা হয় নাই। তো এখন আমি বলেই দিই মিক্সি হয়, আর এটাকে প্রেস্টিজের মিক্সি হয়। এটাকে আমি আনবক্স করবো। প্রীতি এটাতে করে জুস খাবি? এটা মশলা বানানো হয়। এদিকে আয়, এদিকে পিছা একটু, এদিকে তুই পিছা। এদিকে আয়। এই পাহাড়ে দেখা যাচ্ছে। চল। তুই কিছু বল। তো আনবক্স করবো। আরে বাবা, যদি যাচ্ছি কোনো দিকে খোল। এদিকে দেখো উল্টা পাল্টা করতেছে। একটা মেকআপ প্যাকেট খুলতে পারে না, বাপরে বাপ। খুলে কথা চিকা ইস্যু কর। ওইটা করতেছি। টানটানা টানটানা। এই তো এটা প্যাকিং করার দরকার বুঝি। হ্যাঁ, ভাবতেছি আমার হাতের মধ্যে কি এটা না এটা দে। আর একটা ডিব্বা উঠনি শক্তি নাই। এটা আমার জ্বর। জ্বর হইলে কি আর না হইলে কি? এটাতে আমি বসে থাকবো। ওটা দুটো বাটি, চারটা বাটি। হ্যাঁ, কয়টা বাটি এখানে? কোথায় বাটি? বাটি। এদিকে আমি রান্না বসেছি। ये क्या हुआ? गुलाब दी पानी आ गया। मुझे पॉपिट नहीं मिला। কি পপিট? চাকু আছে, চাকু। হাই হাই, প্লাস্টিক চাকু দিয়ে ভাজা খাবো। তো কি বার কর। দেনে মেরে এটা ঢাকনি ঢাকনি। কে দুইটা ডিব্বা দিছে? বলতে লাগবে তাহলে, ঝুমকি কি ফোন করতে লাগবে রে? প্লাস্টিকে থাক না। দেখো বাটি কয়টা? ও, চারটা বাটি। আর কই ওই যে আস্তে পড়ে গেলে ভেঙে যাবে, কিন্তু নষ্ট হয়ে যাবে। তো গাইস, তোমরা দেখতে পারলা, এই যে আমার জন্য মিক্সি আসছে। মিক্সি আমি এখন মশলা বাটবো না। বাটবো মাংস টাংস রান্না করলে বাটতে লাগবে না। কি কালার? ব্ল্যাক। ওই দেওয়াই তো আছে ছবির মধ্যে, ওইটাই থাকবে। মাটি মাটি কালার, মাটি কালার। হবে না, দাঁড়া, এটা চালু করে দেখতে লাগবে। দেখো ঢুকবে। ভয় লাগে। কই আরো মনে বাড়ানো যাবে। বাড়ানো না। ওকে আছে, ওকে ডান ডান। তো আমার জন্য মিক্সি আসছে। আমার জন্য না, এটা আমার জন্য। তা আমার জন্য মিক্সি আসছে। এত মুখ সামনে আনতেছিস কেন? এত সামনে আনতেছিস কেন? তা আমার জন্য মিক্সি আসছে। এত সুখ, এত সুখ কোথায় পাওয়া যাবে? আগে একটা মিক্সি ছিল, দেখাইছিলাম না? এই মিক্সিটার কালার কি আমি কিছু বুঝতেছি না। তো আগেও একটা মিক্সি ছিল প্লাস্টিকের, ওটা ছিল, ওটা মণিপুর থেকে আনছিল। তো ওই মিক্সিটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আর একটা মিক্সি আনা হয়েছে। তো তোমরা দেখতে পারলা মিক্সিটা কেমন, কমেন্টে একটু বলবা। প্রেস্টিজের হয়, প্রেস্টিজ কোম্পানি। যে তোমরা কমেন্টে একটু বলবা মিক্সিটা কেমন। চারটা বাটি, একটাতে প্রীতিকে জুস বানায় খাওয়াবো, মিল্ক শেক বানায় খাওয়াবো, ম্যাঙ্গো মিক্সি, ম্যাঙ্গো সময় ম্যাঙ্গো,
মিল্ক শেক বানাবো ম্যাঙ্গো মিল্ক দিয়ে। ও মা বানানা মিল্ক শেক এইটা আনার মানে একমাত্র একটা ইসে আমার রিজন, প্রীতিকে কিছু বানানোর জন্য খাওয়ানোর জন্য তো নাইগা না, তো তার জন্য বাদাম টাদাম পেস্ট করে দুধ দিয়ে ওকে খাওয়াবো, ও একটু কমজোর তাই। তো মিক্সিটা কেমন হয়েছে কমেন্টে একটু বলবা। আর 4টা বাটি আছে, 2টা বাটি রেখে দেবো, দরকার নাই, আর 2টা বাটি থাকবে, কারণ সবগুলো একবার ইউজ করবো না, কারণ নষ্ট হইলে পরে। তো 2টা রাখবো আমিষ, 2টা রাখবো নিরামিষ না পাখি, কারণ দুইটাতে নষ্ট করবো না। ভাত এদিকে উতলাচ্ছে, যে ভাত আমাদের পিসি আসলে তারপরে তো 2টা নিরামিষ বাটি থাকবে আর 2টা আমিষ বাটি থাকবে, কারণ সবগুলো লেড়াপাটা করবো না একসাথে। এই বড়টা তো জুসে খাবে, এটা তো বলতে কিছু করা হবে না, এটা তো জুস টুস। তো মিক্সিটা কেমন হয়েছে কমেন্ট একটু বলবা। টাটা বাই বাই।